ও বাবা কি স্পিড ভাইয়া, ভাই অনেক বাতাস কিন্তু। এখানে এই জিনিসটা পাচ্ছেন, এটা অনেকে চায়। মধ্যে এটা হলো 500 টাকা অনলি, মাত্র 500 টাকা। একবারে চিকন জিগজ্যাগ, যেটা পাম্প করে, এটা খুব চলতেছে এখন। কিনেনটা আমি একবারে সস্তায় দিব, মাত্র 650 টাকায় দিব। এটা মাত্র 650 টাকা। লুকিংটা কিন্তু খুবই নাইস, এটা খুবই নাইস লুকিং। জি আচ্ছা, খুবই নাইস। 3 বছরের ওয়ারেন্টি। এটা ডিসপ্লেতে শো করবে পার্সেন্টেজ, চার্জিং পার্সেন্টেজ শো করবে। লেডিসে যাচ্ছি আমরা এখন, লেডিসের 3 in 1। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে নিয়ে আসলাম আমি আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন যে অনেকগুলো হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেটনার এবং ট্রিমার। তো আসলে অনেকে খুঁজে যে ভাইয়া আসলে হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেটনার এবং ট্রিমারগুলো আমরা কোথা থেকে ভালো একটা প্রাইসের মধ্যে কিনতে পারবো এবং আপনারা হোম ডেলিভারিও পাবো। হোম ডেলিভারি। আচ্ছা, তো এই জন্য আজকে আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন যে টিআর ইলেকট্রনিক্স। এই যে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে যে মূলত C18 নিউ সুপার মার্কেট, বাইতুল মুকাররম, ঢাকা 1000। আর সাথে আছে মাসুক ভাই। মাসুক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া। তো আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের আসলে হেয়ার ড্রায়ার রাখছেন আপনি। জি। আচ্ছা, সবার আগে আজকে আমাদেরকে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, আমি ফিলিপস দিয়ে শুরু করি। আচ্ছা, ফিলিপস একটা মডেল আছে, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ফিলিপসের প্রোডাক্ট। ওকে, আমি খুলে দেখাই। আমরা আপনাদেরকে খুলে আনবক্সিং করে দেখাচ্ছি। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন, কারণ আপনার পাশাপাশি কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেল এত করে উপকৃত হয়। ঠিক আছে, ওকে। খুবই সুন্দর মডেল, হ্যাঁ। লাইট ওয়েটের মধ্যে 1600 ওয়াটের মধ্যে লাইট ওয়েট হবে, দেখেন হোয়াইট কালারের মধ্যে, এবং সামনে কিন্তু একটা পিঙ্ক বা ক্রিম টাইপের একটা কালার, তাই না? খুবই চমৎকার লাগে। 1600 ওয়াটের মধ্যে দেখা যাচ্ছে, যারা কিনা একটা হেভি চাচ্ছেন ফিলিপস ব্র্যান্ডের, তাদের জন্য হচ্ছে এটা। হ্যাঁ, ঠিক আছে। তো এটা আমরা প্রাইসটা জানতে চাই ভাইয়া, প্রাইসটা কত দিচ্ছি? এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। 3500 টাকা। সাথে আমরা ওয়ারেন্টি কি পাচ্ছি? ওয়ারেন্টি 2 বছর। 2 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ওকে। সোকানি ব্র্যান্ডের দেখাচ্ছি। সোকানি দেখাবো 850 ওয়াট। সোকানি 800 না সরি, সোকানি 2200 ওয়াট। আচ্ছা, আবার এটা আবার নেন। সো নিয়ে আসলাম আপনাদের জন্য সোকানি ব্র্যান্ডের। সোকানি ব্র্যান্ড, এটা হচ্ছে মূলত 2200 ওয়াট। 2200 ওয়াটের মধ্যে, যারা কিনা আসলে হেভি চাচ্ছেন 2200 ওয়াটের মধ্যে সোকানি ব্র্যান্ডের, দেখেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। হ্যাঁ, লুকিংটা কিন্তু সুন্দর আছে এটা। সো হেয়ার ড্রায়ার কিন্তু খুবই দরকার একটা জিনিস, সবারই কিন্তু লাগে। এই যে দেখেন, লুকিংটা কিন্তু অনেক স্মার্ট করছে। আর এখানে জাস্ট স্পিডটা বাড়ানো কমানোর জন্য অপশনগুলো রয়েছে আর কি। হ্যাঁ, ঠিক আছে, আমরা চালিয়ে দেখানোর ট্রাই করি। দেখেন কি পরিমাণ বাতাস, ওরে বাবা ভাই অনেক বাতাস কিন্তু। গরম আছে। আচ্ছা, এবং গরম চলা অবস্থায় এই সুইচটা দিলে ঠান্ডা হয়ে যাবে বাতাসটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সুইচ দেওয়া আছে, একটা ফিল হয়ে গেছে, খুবই চমৎকার। দেখেন, তো অবশ্যই আমরা কিন্তু চালিয়ে দেখিয়ে দিলাম সোকানি ব্র্যান্ডেরটা। দেখেন, তো এটা প্রাইসটা বলে দিন। এটা প্রাইসটা পড়বে 1500 টাকা। 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে বন্ধুরা, মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। সস্তার মধ্যে অনেক ভালো প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, সস্তার মধ্যে ভালো আর কি। ঠিক আছে, ওকে। আচ্ছা, তারপরে আমরা যাই ভিজিআর। হ্যাঁ, ভিজিআর। আচ্ছা, হ্যাঁ, ভিজিআর দেখিয়ে দিই একটু। ভিজিআর খুব ভালো একটা ব্র্যান্ড। সো আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখেন ভিজিআর ব্র্যান্ডের প্রোডাক্টটি ব্ল্যাকের মধ্যে এবং রেডের কম্বিনেশন করা আছে। দেখেন এটা কিন্তু লুকিংটা একটু আনকমন করছে না? আনকমন লুকিং, জি। হ্যাঁ, দেখেন আনকমন কিন্তু লুকিং করছে, দেখেন অনেক। হ্যাঁ, একটু চালিয়ে দেখেন, আমাদেরকে একটু চালিয়ে দেখাই দিই। ও বাবা কি স্পিড ভাইয়া, প্রচুর স্পিড কিন্তু এটার মধ্যে। এখানে ওই সুইচটা আছে ঠান্ডা হওয়ার সুইচটা আছে, কুল লেখা আছে। জি, কুলের অপশন রয়েছে, ফ্যানের বাতাসের মধ্যে ঠান্ডা হবে। আচ্ছা, ঠিক আছে, ওকে। জি, আমরা ভিজিআরটা প্রাইস কত পাচ্ছি? ভিজিআর এটা পড়বে, প্রাইসটা পড়বে 2700 টাকা। 2700 টাকা। জি। আর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছি? ওয়ারেন্টি 3 বছর। এটা 3 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি। হ্যাঁ, ঠিক আছে, ওকে। তারপরে আমরা যাব ম্যাকে যাই। হ্যাঁ, ম্যাকে যাই। হ্যাঁ, ঠিক আছে, ম্যাক সবার পছন্দ, ম্যাক ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল ম্যাক। আচ্ছা, তো এটা কত প্রাইসের মধ্যে পাচ্ছি? এটা পড়বে আপনার 2850 টাকা। 2850। আপনাদেরকে প্রোডাক্টটা আনবক্সিং করে দেখিয়ে দিলাম, দেখেন। ওকে, 2 বছরের গ্যারান্টি নাকি? 2 বছর ওয়ারেন্টি, জি। আচ্ছা, ঠিক আছে, ওকে। ঠিক আছে, হ্যাঁ, 2800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এটা। হ্যাঁ, ঠিক আছে। এছাড়া কিন্তু অনেক ব্র্যান্ডের রয়েছে, জিমি ব্র্যান্ডের রয়েছে, দেখেন প্রফেশনাল হেয়ার ড্রায়ার। ওকে, জিমি এটা 2200 ওয়াট। 2200 ওয়াট। এটার দামটা একটু কম আছে, এটা পড়বে 1650 টাকা। 1650 টাকা। হ্যাঁ, এছাড়া ভিজিআর এটা বলে দেন প্রাইস। ভিজিআর এটা 2700 টাকা পড়বে। 2700 টাকা। ম্যাকের নিচে আছে এখানে, ম্যাকের এটা পড়বে 2500 টাকা। 2500 টাকা। এটাও সেম রেট 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। জিমের আরো একটা রয়েছে এখানে, জি।
এর প্রাইস কত পাচ্ছি? এটা 1700 টাকা। 1700 টাকা। হ্যাঁ, এছাড়া ভিএনজি। আচ্ছা, হ্যাঁ, ভিএনজি এটা পড়বে হলো 1800 টাকা। 1800 টাকা। এটা পড়বে 2200 টাকা। 2200 টাকা। হ্যাঁ, মডেল হলো D03। আচ্ছা, মডেল D03। আর ভিএনজির এখানে এটা আছে, এটাও পড়বে 2200 টাকা। 2200 টাকা। আর এই সুকানিটা স্টিল বডি, এটা আমি একটু দেখাই খুলে। এটা খুব হেভি একটা প্রোডাক্ট। হেভি কোর্সের প্রোডাক্ট না? এটা অনেক হেভি। দেখেন অনেক হেভি করে তৈরি করছে, দেখেন প্রফেশনাল। এটা পার্লারে ইউজ হয়, মানে যেখানে বেশি ইউজ হয়। 3 বছরের ওয়ারেন্টি আছে। 3 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, 3 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছি। ওকে, 2400 ওয়াটের মধ্যে না? এটা 2400 ওয়াটের। এখানে দুইটা স্পেশালি আছে র‍্যাপ। এই যে এটা দেখাই, ভিটিএস এর। হ্যাঁ, ভিটিএস। ওকে, প্যাকেজিংটা খুবই প্রিমিয়াম করছে এটা। জি, এখানে এই জিনিসটা পাচ্ছেন, এটা অনেকে চায়। এটার মধ্যে ছোটর মধ্যে অনেক অনেক হেভি প্রোডাক্ট দেখেন। ওকে, তো যারা কিনা আসলে ছোটর মধ্যে প্রোডাক্ট আছেন, দেখেন আইকনিক D7, তাদের জন্য হচ্ছে এটা প্রফেশনাল মানের আর কি। এটা প্রাইসটা পড়বে 3800 টাকা। তো এখন দেখিয়ে দিব কিছু হেয়ার স্ট্রেটনার। দেখেন এখানে কিন্তু ভিএনজি রয়েছে, অনেকগুলো ম্যাকের রয়েছে, কেমের রয়েছে, সোকানের রয়েছে। হ্যাঁ, তো এছাড়া দেখেন আমরা কিন্তু আরো কিছু হেয়ার স্ট্রেটনার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কিমের ব্র্যান্ডে দেখাচ্ছি। কিমি ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে সস্তায় এটা হলো 500 টাকা অনলি। মাত্র 500 টাকা থেকে শুরু হয় আর কি। স্ট্রেটনার আমাদের। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। ওকে, তারপর এটা গেল কেমি। এটা ওয়েস্টনটা হলো সিরামিক্সের প্লেট। সিরামিকের প্লেট। এটার প্রাইসটা পড়বে হলো 1250 টাকা। 1250 টাকা। 1250। আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে ভিগোর কেচি নামে পরিচিত অনেক। এটা ভিগোর কেচি। হ্যাঁ, ভিগোর কেচি, কেচির মতো এইভাবে করে। ভিগোর কেচি, এটা প্রাইস পড়তেছে 1250। 1250 টাকা। আচ্ছা, 1250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, চমৎকার। হ্যাঁ, তো এছাড়া সোকানি রয়েছে। দেখেন ওকে, সোকানি এটা একেবারে প্রফেশনাল। 950 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠবে। 950। হ্যাঁ, ওকে, 950 ফারেনহাইট পর্যন্ত সুকানি। এটা পড়বে 2500 টাকা। 2500 টাকার মধ্যে। 2500 টাকার মধ্যে। আচ্ছা, 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে বন্ধুরা। আর আমাদের স্টেটনার সবগুলোই 2 বছরের ওয়ারেন্টি পাবেন। 2 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, আর এখানে হলো ভিএনজি 1 থেকে 6 পর্যন্ত মডেল আছে এখানে। আচ্ছা, 1 থেকে 6 পর্যন্ত। একটা খুলে দেখাচ্ছি যে ভিএনজি। এটা খুবই চওড়া প্লেট, খুব সহজেই স্ট্রেট হবে চুল। এবং চমৎকার হিট হয় এগুলো। চমৎকার হিট হবে। আচ্ছা, হ্যাঁ, তো প্রাইসটা একটু জেনে নিই আমরা। 1 থেকে 6 পর্যন্ত এভারেজ রেট পড়বে হলো 1600 টাকা। 1600 টাকা। 1600 টাকা। জি, ওকে, আমরা এখানে পেয়ে যাচ্ছি V1 থেকে 6 পর্যন্ত এভারেজ হচ্ছে যে 1600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এছাড়া ম্যাকের রয়েছে। ম্যাকের 3টা মডেল আছে। ম্যাকের 3টা মডেল পেয়ে যাচ্ছি আমরা। 3টা মডেল 750 পর্যন্ত। আচ্ছা, 750 তিনটা মডেল ম্যাকের। হ্যাঁ, প্রাইসটা জেনে নিই আমরা। 2200 করে পড়বে। 2200 করে মডেলে 2200 টাকা 2200 করে পড়বে এগুলো। হ্যাঁ, এখানে হলো চুল কার্ল করার জন্য। আচ্ছা, ভিএনজি ব্র্যান্ডের প্রফেশনাল। আচ্ছা, প্রফেশনাল চুল কার্লের জন্য আমরা কিন্তু মেশিন দেখিয়ে দিয়েছি। দেখেন ভিএনজি একদম হেভি কোয়ালিটি হবে। এবং এটা চুল দিয়ে এভাবে ঘুরালেও হবে, কোনো একবারে কষ্ট কম। আচ্ছা, জাস্ট ঘুরালে হয়ে যাবে। ঘুরালে হবে। আচ্ছা, ঘুরে বাস এটা ছেড়ে দিলে কার্ল হবে। আচ্ছা, তো প্রাইস কত পাচ্ছি এটা? এটা হলো 1850 টাকা। 1850 টাকা। 1850 টাকার মধ্যে বন্ধুরা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এটা। হ্যাঁ, তারপর হলো এটা হলো জিগজ্যাগ। জিগজ্যাগ করার জন্য একবারে চিকন জিগজ্যাগ, যেটা পাম্প করে। এটা খুব চলতেছে এখন জিগজ্যাগটা। আচ্ছা, এই যেটা। ওকে, ঠিক আছে। জিগজ্যাগ আর অনেক মডেল আছে। জিগজ্যাগ গুলো পড়বে হলো 1700 টাকা করে। 1700 টাকা করে। আচ্ছা, আচ্ছা, এটা হলো জিওন ব্র্যান্ডের। জিওন ভিএনজি আছে আরো। আচ্ছা, হ্যাঁ, এই যে এখানে ভিএনজি হবে। ওকে, দেখেন ভিএনজি কিন্তু পেয়ে যাচ্ছি। দেখেন ফিলিপসের পেয়ে যাচ্ছি। ফিলিপসের স্টেটনার পেয়ে যাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। ফিলিপসের স্টেটনার এখানে 2টা মডেল আছে। ফিলিপসের প্রাইস কত পাচ্ছি? ফিলিপসের এটা হচ্ছে আপনার 3500 টাকা। 3500 টাকা। 3500। এটা হলো 2800 টাকা। 2800 টাকা। হ্যাঁ, 3500 টাকা আর 2800 টাকার মধ্যে। হ্যাঁ, 376 মডেল 3500 টাকা। আর 317 হলো 2800 টাকা। হ্যাঁ, ঠিক আছে। এখানে আমরা ভিজিআর এর 2টা মডেল আছে আমাদের কাছে স্ট্রেটনার। একটা হচ্ছে 509 ভি, আর একটা হবে ভি 520। আচ্ছা, দুটোটারই প্রাইস পড়বে 1600 টাকা করে। 1600 টাকা করে। আচ্ছা, 1600 টাকা করে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, সো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে দেখানোর জন্য দেখেন আমরা বেশ কিছু কিন্তু ট্রিমার রাখছি। তো আসলে এই সময় কিন্তু ট্রিমারটা খুবই দরকার নিজেদের শেপ করার জন্য, নিজের যত্ন নিজে করার জন্য। তো আমরা এখানে কিন্তু কিমে ব্র্যান্ডে রাখছি, এসটিসি ব্র্যান্ডে রাখছি, ভিজিআর ব্র্যান্ডে রাখছি। দেখেন অনেকগুলো কিন্তু ব্র্যান্ডে রাখছি। তো আমরা কিন্তু একে একে আপনাদেরকে কোনটার প্রাইস কত একটা আইডিয়া দিয়ে দেবো। হ্যাঁ ভাইয়া, বলেন। জি, আচ্ছা, আমি প্রথমে
3909 দিয়ে শুরু করি। হ্যাঁ আচ্ছা আচ্ছা 3909 এটা প্রাইস পড়বে হলো 900 টাকা। 900 টাকা। হ্যাঁ তারপরে কেমি 3-in-1 এখানে ক্লিন শেপ পাচ্ছেন এবং নোজ ট্রিমার প্লাস চুল এবং দাড়ি ট্রিমার। আচ্ছা হ্যাঁ এই 3-in-1টা পড়বে হলো আপনার 1000 টাকা। 1000 টাকা। হ্যাঁ 1000 টাকা। তারপর এখানে আসতেছে T9 টা আমি একবারে সস্তায় দিব, মাত্র 650 টাকায় দিব। মাত্র 650 টাকা। মাত্র 650 এর মধ্যে পেয়ে যাচ্ছে। এখানে ভিজিআর এর আরেকটা মডেল আছে। ওয়াও ভিজিআর মডেলটা দেখেন একদমই কিন্তু চমৎকার। দেখেন চমৎকার মডেল। ভিজিআর মডেল 927 927। আচ্ছা জি এটা পড়বে 1600 টাকা দাম। 1600 টাকা প্রাইস। এগুলা 3 বছরের ওয়ারেন্টি। 3 বছরের ওয়ারেন্টি। 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। ওকে হ্যাঁ আচ্ছা কেমির এখানে 3টা নতুন মডেল আসছে, একবারে নতুন। ওকে এখানে কেএম 762 মডেলটা। এগুলো 3 বছরের ওয়ারেন্টি আছে। এটা কিন্তু খুবই নাইস। খুবই নাইস লুকিং। জি আচ্ছা খুবই নাইস। 3 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ এটা পড়বে হচ্ছে 1500 টাকা। 1500 টাকা। হ্যাঁ এখানে আরেকটা আছে 1759 কেএম। এই যে লুকিংটা দেখেন রেড কালার। এটা ডিসপ্লেতে শো করবে পার্সেন্টেজ, চার্জিং পার্সেন্টেজ শো করবে ডিসপ্লেতে। এটা পড়বে 1800 টাকা। 1800 টাকা। হ্যাঁ এখানে এটা আছে, এটাও পার্সেন্টেজটা এটা শো করবে ডিসপ্লেতে। জি এটার মডেলটা হচ্ছে কেএম 700H। ওকে কেএম 700H এটা পড়বে 1800 টাকা। লেডিসে যাচ্ছি আমরা এখন। লেডিসের 3-in-1 দেখে দিচ্ছি। যে এখানে ইপিলেটর প্লাস যে পায়ের গোড়ালি ক্লিয়ার করার জন্য, এবং এখানে আছে আপনার ক্লিন শেপ লেডিস। আচ্ছা আচ্ছা লেডিসের এটা গেল। আচ্ছা তারপর আমরা এখন যাব হলো প্রাইসটা একটু বলে দিন আমাদের। এটার প্রাইসটা পড়বে হলো 1550 টাকা। 1550 টাকা। আচ্ছা হ্যাঁ 1550 টাকা। এখানে আপনার ভিজিআর এর দুটো মডেল আছে ট্রিমার। একটা হচ্ছে 937 এটা পড়বে 2000 টাকা, এবং এটা হচ্ছে 932 এটা পড়বে 1800 টাকা। এখানে আছে কেমি 2600 মডেল এসিডিসি। হ্যাঁ এসিডিসি। আচ্ছা আচ্ছা এটা পড়বে হলো 1800 টাকা। 1800 টাকা মানে কারণ দিয়ে চলবে, ব্যাটারি দিয়ে চলবে। আচ্ছা আর এখানে আছে 5015 ওয়াশেবল, এটা পড়বে 1200 টাকা। 1200 টাকা। হ্যাঁ এখানে ওয়ালের মাল আছে দুটো। ওয়ালের এগুলো ডাইরেক্ট কারেন্টে চলবে। আচ্ছা কারেন্ট এগুলো 2200 টাকা করে পড়বে। কারেন্ট 2200 টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা। আর এখানে কারেন্টের একটা আছে কেমির, এটা পড়বে হলো 1800 টাকা। 1800 টাকা। জি কেমি 1800। এখানে আমরা ফিলিপসে আসি। হ্যাঁ ফিলিপস অনেকগুলো রয়েছে, দেখেন অনেক মডেল আছে, অনেকগুলো রয়েছে দেখেন। ওকে তো আমরা শুরু করি ভাই। হ্যাঁ জি ফিলিপসে যেটা 9 টুলস এটা পড়বে হলো 3200 টাকা। এখানে আছে আপনার 14 টুলস। 14টা টুলস আছে এখানে। যে 14 টুলসটা পড়বে হলো 6500 টাকা। আচ্ছা হ্যাঁ 13 টুলস 5800 টাকা। 12 টুলস পড়বে 6500 টাকা। 7 টুলস পড়বে হলো 2700 টাকা। 8 টুলস পড়বে 2600 টাকা। এখানে আছে হলো 1235 মডেলের, এটা পড়বে 1500 টাকা। আচ্ছা এখানে আছে হলো 3206 মডেল, এটা পড়বে 2000 টাকা। এখানে আছে 3102 মডেল, এটা পড়বে 2000 টাকা। এটা ক্লিন শেপের জন্য, এটা পড়বে 2200 টাকা। আচ্ছা তারপরে এটা আছে নোজ ট্রিমার, ফিলিপসের নোজ, এটা পড়বে 2000 টাকা ফিলিপসের নোজ। আর এখানে আছে মুসারের কারেন্টের মেশিন, এটা পড়বে হলো 2500 টাকা। 2500 টাকা। হ্যাঁ জি। তো ঠিক আছে, এই ছিল আমাদের ট্রিমারের কালেকশন। আসলে হিউজ কিন্তু কালেকশন রয়েছে। দেখেন আপনারা কিন্তু আসলে কিন্তু আপনারা আরো কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। যদি আপনাদের আসলে আরো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই কিন্তু মাসুক ভাইয়ের কাছে আপনারা কিন্তু ছবি পাঠাবেন যে ভাই এই মডেলটা আছে কিনা আপনার কাছে। আর এছাড়া কিন্তু সাইনবোর্ডটা আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন টিআর ইলেকট্রনিক্স C18 নিউ সুপার মার্কেট, বাইতুল মুকাররম, ঢাকা 1000। আর আসলে কিন্তু অবশ্যই হ্যান্ডসাম ম্যানকে পেয়ে যাবেন অবশ্যই যে কোনো প্রয়োজনে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।